तेरी नजरों में तेरे सपने तेरे सपने। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আমি বিন্দাস। আর তো কালকের ব্লগটা যারা এখনো দেখুনি তাড়াতাড়ি ঝটাপট দেখে নাও। আমি তানিয়া, তোমরা দেখছো তানিয়ার ব্লগ। তো যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। আর পাশে থাকা ছোট্ট বাটনটা আছে, ঘুষি মেরে বাজিয়ে দাও বা টিপে দাও। ওকে, তো চলো তাহলে ভিডিওটা শুরু করছি। আজকে অবশ্যই চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকে হবে কাচবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। A few moments later. নাও স্টার্ট। 1 2 3 স্টার্ট। আগের বারে কাছ থেকে আমার মাথা যন্ত্রণা ধরে গেছিল, আজকে কি হয় দেখি। কাশি পেলে কাশা এক আলাদা ব্যাপার, বাট না কাশি পেলে কাশা আরেকটা আলাদা ব্যাপার। আরে এরা কারা? প্রচন্ড ঘেমে যাচ্ছে, গরম তো। गली गली में फिरता है, बन जाया बन जाया। Oh my God. আমার যখন কাশি হয় কিছুতেই থামানো যায় না। লবঙ্গ সবকিছু গালিতে রাখতে হয়, তাও থামানো যায় না, অনেক কষ্টে থামাই। তো যাই হোক, ভিডিওটা দেখো। আমার শুকনো কাশি তো, কাশিকে খুব ভয়। জ্বর হলেই জ্বর ভালো হয়ে যাবে, কাশিটা হবে, কাশি থাকবে। পাগল হইয়া গাইয়েছি আমি, পাগল হইয়া গিয়েছি। অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে। কাশার সময় সবসময় মুখে হাত দিয়ে এমন করে কাশতে হবে, ঠিক আছে? সবার লোকের মুখের সামনে গিয়ে করে কেসে দিয়ে লোক এক দেবে ঘুষ। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কতটা ঘেমে যাচ্ছি দেখো। আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না। ক্লাউড চ্যালেঞ্জ ভিডিও পার্ট 2। ইয়েস, পার্ট 2। ঠো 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 ঠো। কি গরম রে ভাই। আমি ঘাম মুছতে মুছতে চ্যালেঞ্জ ভিডিও করব, প্রচন্ড গরম হচ্ছে। पागल भैया गई আমি। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। বেশি ভ্যাট বকবো না। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, লাভ ইউ। অবশ্যই পাশে থেকো আর তোমরা খুব ভালো থেকো। টেক কেয়ার।